Hello everyone, this is Arindam Ghosh, an assistant professor in the Department of English, Krishnachandra College, Hetampur Birbhum. I am back with my post-colonialism class, as I have already informed you that I am taking the discipline-specific elective 3A classes of 6 semesters, and I started with structuralism and post-structuralism, then I moved into feminism, and right now I'm teaching post-colonialism. I've titled my slide History, Theory and Literature. So in the previous class I have already taken 3 classes. This is my 4th class. In the previous classes I have discussed about the definition of colonialism. What is colonialism? It's a process of colonizing other country. It's a process of establishing authority over other people and territories, generally with the aim of the economic dominance. I have discussed about the etymological source of the word colonialism, and I have also discussed a brief history of colonialism, a brief evolution of the colonialism through its various ages, the age of discovery and the age of exploration, the age of mercantilism, and especially the age of empire. I've also discussed about what are the basic reasons of colonialism, the colonization of India and other territories, Africa and other territories. I've discussed with you what is scramble for Africa, the competition of various European nations with each other regarding the control and dominance over Africa. And I've also discussed with you why were people colonized, various theories of the social scientists regarding colonialism, theorists like Eurocentrism, Universalism, Social Darwinianism, that colonialism is natural, and especially the very important concept of white man's burden. And apart from this, I have also discussed what is imperialism, and after discussing what is imperialism, I have discussed especially various types of colonialism: settler colonialism, exploitation colonialism, surrogate colonialism, internal colonialism. And then I have actually reached on the almost on the shore of reading colonialism with you, and today I'll begin post-colonialism. I've also shown you some of the visual representation of colonialism, various cartoons and paintings and other things. So let us now begin post-colonialism. So what's the basic difference between colonialism and post-colonialism, except the word post, which is a kind of prefix which has been placed before the word colonialism? What kind of difference it creates? Colonialism মানে ঔপনিবেশিকতাবাদ, আর post-colonialism এর বাংলা মানে হচ্ছে উত্তর ঔপনিবেশিকতাবাদ, মানে after colonialism. So it can denote both the temporal aspect, and at the same time it's also a reaction to colonialism. It's basically suggesting an era or period after colonization. So post-colonialism also denotes to an era of freedom, of independence of various nations, gaining autonomic entity, and at the same time it also suggestive of neo-colonial era, an era of decolonization. So basically post-colonialism as an academic discipline or as a theoretical structure started appearing in the academic scenario around 1950s and 1960s, after a lot of nations getting independence around 1950s on that particular time. So it's basically an academic discipline and theoretical structure that analyzes, explains and responds to the cultural legacy of colonialism and imperialism. So it talks about the effect of colonialism, the cultural imperialism, the cultural hegemony, and at the same time it also talks about the tremendous exploitation, both on the physical level, on the manual level, as well as on the ideological level, that colonialism exerts. So post-colonialism speaks about the human consequences
of the external control and economic exploitation of the native people and their lands. So it very clearly talks about the economic exploitation, the drainage, the economic drainage theory. And with statistics and data, it clearly shows, it completely dismantles the notion of the white man's burden. প্রথমবার বললো এই সমস্ত বাজে এবং ফালতু কথা যে সাদাকে আমরা মানুষরা চিরকাল বলে এসছে যে হোয়াইট ম্যানস বার্ডেনের কথা, অর্থাৎ দিনের পর দিন ধরে যে থিওরিটা যে একটা সুপিরিয়ার ইউরোপিয়ান রেস ইনফিরিয়ার আফ্রিকান বা এশিয়ান রেসকে আসলে এই ধরনের বিভিন্ন রিসোর্স সাপ্লাই করে তাদেরকে কোট আনকোট সিভিলাইজ করার চেষ্টা করেছে। এটাকে একটা সম্পূর্ণ ভুল তত্ত্ব, সেটাকে পোস্ট কলোনিজম প্রথমবার আঘাত হানলো এবং বলল দ্যাট ইট ইজ কমপ্লিটলি রং অ্যান্ড দ্য আর্গুমেন্ট ডাজন্ট হোল্ড এনি কাইন্ড অফ ওয়াটার। তারা বলল শুধুমাত্র ইকোনমিক ডমিনেন্স অ্যান্ড ম্যানুয়াল লেবারের এক্সপ্লয়টেশন, এই দুটো কারণেই হাজার হাজার বছর ধরে এবং মানে কয়েকশো বছর ধরে আফ্রিকাতে স্লেভ ট্রেড চলেছে, ইন্ডিয়াতে দিনের পর দিন ধরে ইকোনমিক ড্রেনেজ চলেছে, একটা ক্লাসই তৈরি করা হয়েছে যারা ইংলিশ স্পিকিং সিভিল সার্ভেন্ট অফ ইন্ডিয়ান অরিজিন, যাদের যাতে ব্রিটিশদের সুবিধা হয়। এই পুরোটাই ইউরোপিয়ান রেসের বিভিন্ন ধরনের কান্ট্রির সুবিধার জন্য, কখনোই এতে হোয়াইট ম্যানস বার্ডেন বা সোশ্যাল ডারউইনিয়ানিজম এগুলোর কোনো জায়গা নেই। সো পোস্ট কলোনিয়ালিজম গিভ আস এ নিউ পার্সপেক্টিভ টু লুক অ্যাট কলোনিয়ালিজম অ্যান্ড ইট রিজেক্টস দ্য ডমিনেন্ট ওয়েস্টার্ন ওয়ে অফ সিইং অ্যান্ড সুপিরিয়রিটি অফ দ্য ওয়েস্টার্ন কালচার। দ্য ওয়েস্টার্ন গেজ হ্যাজ কমপ্লিটলি বিন সাবভার্টেড। যে ওয়েস্টার্ন গেজ একটা ইন্ডিয়ান লেবারকে বা একটা একটা আফ্রিকান স্লেভকে যে দৃষ্টিতে দেখেছে, কয়েকটা কালো কালো মানুষ, ইনফিরিয়ার স্নেক চার্মারদের দল যারা ওই বাঁশি বাঁধিয়ে সাপ টাপকে ডাকে, কয়েকজন সাধু গাছে বসে থাকে, এই যে একটা প্রিডমিনেন্ট নোশন অফ দি ইস্ট যেটা ওয়েস্ট রিপ্রেজেন্ট করেছে, যে ইস্ট মানেই হচ্ছে এক ধরনের স্টিরিওটাইপ, ইস্ট মানেই হচ্ছে এই রাজা রাজারা নিজস্ব অদ্ভুত ধরনের অর্নামেন্টাল বিভিন্ন ধরনের পোশাক পরে বসে আছে সিংহাসনের মধ্যে এবং সেখানে বেশ কয়েকজন সাধারণ মানুষ তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, কয়েকজন সাধু কয়েকজন উন্মাদ, তাদেরকে গিয়ে আমরা প্রথম সিভিলাইজ করি, শিক্ষিত করি, তাদেরকে ওয়েস্টার্ন এডুকেশনে দীক্ষিত করি। এই যে আইডিয়া দিনের পর দিন ধরে কলোনিয়ালিজম প্রপোনেন্ট করেছে, তার গালে পোস্ট কলোনিয়ালিজম একটা সপাটে থাপ্প, একটা ডাইরেক্ট চ্যালেঞ্জ, ডাইরেক্ট এনকাউন্টার। সো পোস্ট কলোনিয়ালিজম ইজ নট ইজ আ রিয়াকশন টু দ্য ডমিনেন্ট নোশন অ্যান্ড দ্য ইডিওলজি প্রোপাউন্ডেড বাই দ্য কলোনিয়ালিজম, ইট সাবভার্টেড দ্য ওয়েস্টার্ন ওয়ে অফ থিঙ্কিং। পশ্চিমী দেশগুলো যেভাবে পূর্ব দিকের দেশগুলোকে, যেভাবে অক্সিডেন্টাল কান্ট্রিজ ট্রাইং টু লুক অ্যাট দ্য ওরিয়েন্ট যেভাবে এক্সটিসাইজ করেছে, যেরকমভাবে একটা স্পেসিফিক ওয়েতে দেখার চেষ্টা করেছে, সেই যে দেখা, সেই যে গেজ, সেই চশমা, সেই লেন্সের গায়ে একটা বিরাট বড় থাপ্পড় হচ্ছে পোস্ট কলোনিয়ালিজম। এই দেখার দৃষ্টিভঙ্গিটাকে প্রথমবার বদলাবার চেষ্টা করে। সো ইফ উই ডিসকাস অ্যাবাউট দ্য বেসিক প্রিন্সিপলস অফ দ্য পোস্ট কলোনিয়াল থট, উই হ্যাভ টু সে দ্যাট ইটস অ্যান এপিস্টেমোলজি। হোয়াই ইটস অ্যান এপিস্টেমোলজি? বিকজ হোয়াট ইজ এপিস্টেমোলজি? এপিস্টেমোলজি ইজ দ্য স্টাডি অফ নলেজ, ইটস নেচার অ্যান্ড ভেরিফাইবিলিটি। সো ইটস অন দ্য প্যারাডিগম্যাটিক লেভেল ইটস এ কমপ্লিটলি আ কমপ্লিট শিফট, বিকজ অন দ্য এপিস্টেমোলজিক্যাল লেভেল হোয়াইল কলোনিয়ালিজম অ্যাকচুয়ালি টক্স অ্যাবাউট ইম্পেরিয়ালিজম, কলোনিয়ালিজম অ্যাকচুয়ালি টক্স অ্যাবাউট সিভিলাইজিং দ্য ইস্টার্ন পিপল, পোস্ট কলোনিয়ালিজম অ্যাকচুয়ালি প্রমোটেড হেটেরোজেনাইটি অফ কালচার। পোস্ট কলোনিয়ালিজম ফর দ্য ফার্স্ট টাইম সেড দ্যাট দ্য ওয়েস্টার্ন কালচার ক্যান বি কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম দ্য ইস্টার্ন কালচার অ্যান্ড দ্য সেম টাইম বোথ ক্যান বি সিভিলাইজড, বিকজ দুটোই দুটো ডিফারেন্ট ধরনের কালচার। আমি একজন ভারতীয় বলে আমার চামড়া ব্রাউন বলে, বা আমি একজন আফ্রিকান বলে আমার চামড়া কালো বলে আমি সবসময় আনসিভিলাইজড হয়ে পড়বো, বা আমার কিছু স্পেসিফিক কালচার রয়েছে, আমি কিছু বিশেষ ধরনের ভগবানকে পুজো করি, আমি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনকে পুজো করি, আমার আরও 33 কোটি ঈশ্বর রয়েছে, তোমার হয়তো একটাই ঈশ্বর, তুমি হয়তো এসেনশিয়ালি মনোথেইস্টিক রিলিজিয়নে বিশ্বাস করো, আমি পলিথেইস্টিক রিলিজিয়নে বিশ্বাস করি, আই বিলিভ অন
ইয়েস ইট ক্যান বি ট্রু বাট আমি হয়তো হিথেন বা একটা প্যাগান ডেইটিকে পুজো করি, আমার হয়তো আমি হয়তো বহুদেববাদে বিশ্বাস করি, কিন্তু তার মানেই আমার কালচারটা খারাপ হয়ে গেল, তার মানেই আমার কালচারটা ডেরোগেটারি এসেনশিয়ালি ডেরিভেটিভ কালচার হয়ে গেল, তা নয়। তোমাকে আমার কালচারকেও রেকগনাইজ করতে হবে। এই যে ক্রাই ফর রেকগনিশন, এই যে ফর দ্য ফার্স্ট টাইম এ কাইন্ড অফ স্ট্রাইভিং ফর রেকগনিশন অ্যান্ড পুটিং ফোর্থ দেয়ার ওন ওয়ে অফ নলেজ বেস, তাদের নিজস্ব ওয়ে অফ এপিস্টেমোলজিকে যে সামনের দিকে পুট করা। হেন্স পোস্ট কলোনিয়াল থট ক্যান বি কনসিডার্ড অ্যাজ অ্যান এপিস্টেমো ক্যান বি কনসিডার্ড অ্যাজ এ প্যারাডিগমেটিক শিফট ইন দ্য ফিল্ড অফ দ্য এপিস্টেমোলজি। জ্ঞানতত্ত্বের দিক দিয়ে একটা বিরাট বড় পার্থক্য তৈরি করার চেষ্টা করছে এই পোস্ট কলোনিয়াল থিঙ্কিং। অ্যাট দ্য সেম টাইম অন দ্য এথিক্যাল লেভেল, অন দ্য মরাল ফিলোসফি, ইট অলসো ট্রাইজ টু প্রোপাউন্ড সাম অফ ইটস থিওরিজ অন দ্য লেভেল অফ দ্য এথিক্স। How, for example, racial discrimination, discriminating a particular race of people based on their skin color, based on their gender, based on their nationality. এই যে থিঙ্কিংকে সামনের দিকে প্রমোট করা, এটাও কিন্তু একটা এথিক্যাল চেঞ্জ যে সবাইকে রেকগনাইজ করো। ইউ শুড রেকগনাইজ ডিফারেন্স, ইউ শুড রেকগনাইজ হেটেরোজেনিয়াস কালচার। That's the main catchwords of post-colonial thinking. And hence, it's also an ethical thinking. At the same time, definitely, it's a politics because it talks about the affairs of the citizenry. Who are the citizens of its country? Who are the indigenous people? Who are the exploiters? Kara colonized ebong kara colonizer? Kara ekhankar adi bashinda? Tar kotha? এই পোস্ট কলোনিয়ালিজম প্রথমবার বলছে, তাই একটা পলিটিক্যাল লেভেলের থিঙ্কিং। সো ইটস আ থিঙ্কিং বেসড অন এপিস্টেমোলজি, ইটস আ থিঙ্কিং বেসড অন এথিক্স, ইটস আ থিঙ্কিং বেসড অন পলিটিক্স, ইটস অলসো ক্যান বি ইউজড অ্যাজ আ পলিটিক্যাল ওয়েপন। সো অ্যান্ড হেন্স দ্য ফিল্ড অফ দ্য পোস্ট কলোনিয়ালিজম অ্যাড্রেসেস দ্য পলিটিক্স অফ নলেজ। দ্য ম্যাটার্স দ্যাট কনস্টিটিউট পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি অফ আ ডিকলোনাইজড পিপল হুইচ ডিরাইভস ফ্রম, কীভাবে ডিরাইভ করে দ্য আইডেন্টিটি অফ দ্য পোস্ট কলোনিয়াল পিপল, ফার্স্ট দ্য কলোনাইজার্স জেনারেশন অফ কালচারাল নলেজ অ্যাবাউট দ্য কলোনাইজ পিপল, অ্যান্ড দেয়ার ফ্রম স্প্রিংস দ্য পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি। দিনের পর দিন ধরে ভারতীয়দের একটা বেসিক ওয়েতে ব্রিটিশরা দেখে গেছে, অ্যান্ড দিস ওয়ে অফ সিইং দ্য ইন্ডিয়ান পিপল অলসো চেঞ্জড ফ্রম টাইম টু টাইম। For example, in the beginning of the 18th century, around 1790 or 1800, the Britishers saw the Indian people in a completely different way. They have exploited its people, treated them like slaves. But after 1857, after the Sepoy Mutiny, when they're thinking about extending their business mercantile purpose, commercial purpose, into an imperial purpose, they have tried to create a specific class, English-speaking class, of civil servants. And hence, they have introduced the field of the Indology and Orientalism. Onnanno bibhinno dhoroner British thinker derke anche, William Jones, William Carey, ekhane prothom college toiri korar chesta korche, Sridharpur College, Presidency College, these are all the educational institutions have been established by the Britishers. Calcutta University, এগুলো প্রত্যেকটাই, ক্যালকাটা মেডিকেল কলেজ, তারা প্রথমবার ভাবলো যে শুধুমাত্র ইন্ডিয়ানদেরকে স্লেভ হিসেবে ট্রিট করে এখানে এম্পায়ারটাকে এস্টাবলিশ করতে করা যাবে না, এমন একটা জিনিস তৈরি করতে হবে যাতে আমি নিজেকে সোশ্যাল রিফর্মার হিসেবে প্রুভ করতে পারি, কিন্তু আই এম নট অ্যাকচুয়ালি এ সোশ্যাল রিফর্মার। হোয়াট আই এম ডুইং, আই এম অ্যাকচুয়ালি প্রিপেয়ারিং মাই গ্রাউন্ড বেস ফর এক্সটেন্ডিং মাই এম্পায়ার। আমি আমার সাম্রাজ্যবাদকে যাতে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি তার জন্য এই বেসগুলো গড়ে তুলছি, স্কুল, এই কলেজ, ইউনিভার্সিটিস, দিস ভেরিয়াস বেসেস, এগুলো আমি এস্টাবলিশ করতে শুরু করছি। সো এই যে কলোনাইজার্স জেনারেশন অফ কালচারাল নলেজ অ্যাবাউট দ্য কলোনাইজ পিপল, কলোনাইজাররা কীভাবে জেনারেট করবে দ্য নলেজ অফ দ্য কালচারাল নলেজ অফ দ্য কলোনাইজ পিপল, কীভাবে কলোনাইজ পিপলদেরকে দেখবে এবং তাদের মধ্যে কী কী ধরনের সংস্কৃতিগত পরিবর্তন আনতে পারবে। এই যে একজন বাঙালি লোক বা একজন ইন্ডিয়ান যে ধরনের ড্রেস পরতো, যে ধরনের কস্টিউম পরতো ইন দ্য 18th সেঞ্চুরি, ইউ হ্যাভ সিন দ্য পিকচার অফ দ্য সিরাজউদ্দৌলা অ্যান্ড ইউ হ্যাভ সিন দ্য পিকচার অফ দ্য মীর জাফর, যেভাবে পরে
প্রথমবার তারা মিট করছে পলাশি যুদ্ধের পরে অ্যাড অলরেডি শোন ইউ দ্য পিকচার ইয়েস দিস ওয়ান দেখতে পাচ্ছ যে কিভাবে কি পোশাক পরে আছে দিস আইডিয়া অফ দ্য কস্টিউম হ্যাজ কমপ্লিটলি বিন চেঞ্জড ইন দ্য বিগিনিং অফ দ্য 19th সেঞ্চুরি তারা অনেকেই ওয়েস্টার্ন ওয়ে অফ কস্টিউম পরতে আরম্ভ করেছে various Indian officers as well as the middle class Bengali people and others তো এইভাবে কি তাদের মধ্যে একটা সাংস্কৃতিকগত পরিবর্তন আনছে ব্রিটিশরা এটাও কিন্তু মানে ওয়ে অফ জেনারেটিং নলেজ কেমনভাবে তাদের মধ্যে কালচারাল নলেজের পরিবর্তনটা আনবে এটা কিন্তু পুরোটাই কলোনিয়ালিজম এবং ইম্পেরিয়ালিজমের পার্ট ইন্টিগ্রাল পার্ট অ্যান্ড হাউ দ্যাট ওয়েস্টার্ন কালচারাল নলেজ ওয়াজ অ্যাপ্লাইড টু সাবজুগেট আ নন ইউরোপিয়ান পিপল ইন টু আ কলোনি অফ দ্য ইউরোপিয়ান মাদার কান্ট্রি হাউ দিস কালচারাল নলেজ অ্যাকচুয়ালি হেল্পস দ্য ইউরোপিয়ান কান্ট্রি টু সাবজুগেট দিস নন ইউরোপিয়ান পিপল কেমন করে তাদেরকে সাবজুগেট করলাম কেমন করে এই যে কালচারাল নলেজটা আমাকে হেল্প করলো মেডিকেল কলেজ এস্টাবলিশ করলাম ইউনিভার্সিটি ক্যালকাটা এস্টাবলিশ করলাম ভেরিয়াস অ্যাডমিনিস্ট্রেটিভ সেন্টার্স এস্টাবলিশ করলাম ক্যালকাটাকে ক্যাপিটাল করলাম এইগুলো আদার রিফরমেশন আনলাম হেলথ মেডিসিন এগুলোকে ইন্ট্রোডিউস করলাম এই ইন্ডিয়ান সোসাইটিতে এইগুলো আমাকে অ্যাজ এ কলোনাইজার কী কীভাবে হেল্প করতে আরম্ভ করলো So, which after the initial invasion was effected by means of the cultural identities of the colonizer and the colonized. Air fale colonizer ebong colonizer at a specific cultural negotiation, cultural identity create holo. Eta hocche post-colonial thinking er basic principle. Post-colonial thinking kintu a colonial thinking er epistemology tar je gyantattik তার যে এপিস্টেমোলজিক্যাল ফাউন্ডেশন সেটাকে কোয়েশ্চেন করে তার নলেজ বেসটাকে কোয়েশ্চেন করে তার এথিক্যাল বেস হুইচ সামটাইমস বেসড অন রেশিয়াল ডিসক্রিমিনেশন সামটাইমস বেসড অন কলোনিয়াল গেজ যে দেখার দৃষ্টিভঙ্গি তাকে প্রশ্ন করে অ্যাট দ্য সেম টাইম ইট কোয়েশ্চেন্স অ্যাবাউট দ্য পলিটিক্স অফ দ্য পোস্ট কলোনিয়ালিজম দ্য পলিটিক্স অফ দ্য কলোনিয়ালিজম হাউ আই এম ট্রিটিং দ্য সিটিজেন্স অফ আ পার্টিকুলার নেশন What is my take? What is colonialism's view of nationalism? কেমন ভাবে দেখেছে কলোনিয়ালিজম জাতীয়তাবাদকে রেভলিউশনারি পলিটিক্স কেমন ভাবে দেখেছে শুধুমাত্র অনেক ক্ষেত্রেই টেরোরিস্ট হিসেবেও দেখেছে মানে বেসিক্যালি বিনয় বাদল দীনেশ তো ব্রিটিশদের কাছে টেরোরিস্ট একটা বিখ্যাত কথাই রয়েছে সামোয়ানস ফ্রিডম ফাইটার ইজ সামোয়ানস টেরোরিস্ট ইজ সামোয়ানস ফ্রিডম ফাইটার কারোর কাছে যে টেরোরিস্ট কারোর কাছে ফ্রিডম ফাইটার ফলে এই যে বিনয় বাদল দীনেশ বা আমাদের সূর্য মাস্টার সুদর্শন এটা তো বেসিক্যালি আসলে সিটিজেন নয় ব্রিটিশদের কাছে এটা তো বেসিক্যালি ন্যাশনালিস্ট নয় দে আর বেসিক্যালি আর্মড রেভলিউশনারিজ দে আর টেরোরিস্ট তো তারা কেমন করে এদেরকে দেখেছে এবং কেমন করে প্রজেক্ট করেছে জনমানসে কেমন করে তাদের মিডিয়াতে কেমন করে তাদের নিউজ প্রিন্টে তাদের নামে প্রজেক্ট তাদেরকে দেখিয়েছে কীভাবে এই যে পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন অ্যাবাউট দ্য সিটিজেনশিপ অ্যান্ড আদার পলিটিক্যাল ইস্যুস That's the political part of post-colonial thought. So post-colonial thinking is also about politics, epistemology, and ethics. Let us move into the next slide. So post-colonialism is aimed at destabilizing these theories. The intellectual, linguistic, social, and economic theories propounded by colonialism by means of which colonialists perceive understand, know the world. They basically question the colonialists' way of thinking, colonialists' way knowledge foundation. So post-colonial theory thus establishes intellectual spaces for subaltern people. Who are the subaltern people? I'll discuss in the next slide. Subaltern people are those who are marginalized. There are prantik manush, those who are tribal people, যারা পাওয়ারের অলিন্দের মধ্যে ঢুকতে পারে না যারা কিছুতেই এই যে মেন পার্সপেক্টিভ অফ দ্য পাওয়ার তার মধ্যে যারা বিলং করে না কোল ভিল মুন্ডাল সাঁওতাল যাদেরকে আমরা কোনোদিন ধরিনি সিটিজেন হিসেবে তো দে আর সাবাল্টার্ন পিপল যদিও সাবাল্টার্নের একটা বাংলা অনেকেই বলে হাবিলদার চর্চা অনেকেই মিডল ক্লাস কলোনাইজ
middle class colonized people, those who do not get any form of voice into the power politics, takeo onake subaltern bole. But this word has first been coined by the Italian Marxist Antonio Gramsci. Tini ei shobdo ta amar ekjon khubi kache dada Kolenashish Bhattacharjer shonge ami koyekdin age alochona korchhilam ei subaltern er byapare. Ami janlam je subaltern kotha ta Gramsci use korechilen jate Mussolini government তাকে কোনোভাবে ধরতে না পারে, সেখানে এমন একটা শব্দ সে ব্যবহার করেছিল যে শব্দটার মানে সাধারণ মানুষ বা যারা জেলের মধ্যে জেলার তার কাছে গজ করতে না পারে, যেটার মানে কি। সো সাবাল্টার্ন মিন্স বেসিক্যালি দোজ হু আর নট অন দ্য সেন্টার, দোজ হু বিলং টু দ্য মার্জিন। সো সাবাল্টার্ন নিয়ে তোমাদের পরীক্ষাতে কোয়েশ্চেনও আসতে পারে, ইটস অ্যান ইম্পর্টেন্ট টার্ম ইন পোস্ট কলোনিয়াল থট। সো আই উইল ডিসকাস ইট লেটার অন। সো ইট এস্টাবলিশেস ইন্টেলেকচুয়াল স্পেসেস ফর দ্য সাবাল্টার্ন পিপল, দোজ হু আর ভয়েসলেস, যাদের কণ্ঠস্বর কোনোদিনও শোনা যেত না, দোজ হু আর এক্সপ্লয়টেড, তাদের কণ্ঠস্বর এই প্রথম শোনা যেতে আরম্ভ করল। সো দিজ সাবাল্টার্ন স্পিকিং, দিস সাবাল্টার্ন পিপল ট্রাইং টু স্পিক ফর দেমসেলভস ইন দেয়ার ওন ভয়েসেস অ্যান্ড দাস প্রোডিউস কালচারাল ডিসকোর্সেস অফ ফিলোসফি, ল্যাঙ্গুয়েজ, সোসাইটি অ্যান্ড ইকোনমি। So post-colonialism is basically a cultural discourse. It can be philosophical, it can be based on language studies, society, economy, everywhere. So this kind of thinking trying to balance the imbalanced us and them binary power relationship between the colonist and the colonial subjects. Trying to balance the imbalanced us and them, amra ebong tora, tui ami, তুমি আমরা, চিরকাল যে ডিফারেন্স ক্রিয়েট করে গেছে কলোনিয়ালিস্ট সাহেবরা, আমি ডিফারেন্ট, আমি একজন সাহেব, আমার স্কিন কালার আলাদা, আমার কালচারাল আইডেন্টিটি আলাদা, তুমি তো ইন্ডিয়ান ব্লাডি নেটিভস, এই যে আসন দেমের পলিটিক্স চিরকাল ক্রিয়েট করে গেছে, যেটা আজকেও চলেছে। আজকেও আমরা একটা সাদা চামড়ার সাহেব দেখলে বলতে থাকি, দেখছি সাহেব, যেটা আমাদের বডির মধ্যে ইনগ্রেন্ড হয়ে গেছে। তো সেই যে ইমব্যালেন্স পাওয়ার রিলেশন, ইমব্যালেন্স বাইনারি, বাইনারির কথা আমি অলরেডি ডিসকাস করেছি, টকিং অ্যাবাউট ডেরিদা, সেটাই পোস্ট কলোনিজম সেটাকে মেইন ব্যালেন্স করার চেষ্টা করে। সো অ্যান ইম্পর্টেন্ট কনসেপ্ট, হোয়াট ইজ সাবাল্টার্ন? ইন পোস্ট কলোনিয়াল স্টাডিজ অ্যান্ড ইন ক্রিটিক্যাল থিওরি, দ্য টার্ম সাবাল্টার্ন ডেজিগনেটস দ্য কলোনিয়াল পপুলেশনস হু আর সোশ্যালি, পলিটিক্যালি অ্যান্ড জিওগ্রাফিক্যালি আউটসাইড দ্য হায়ারার্কি অফ পাওয়ার অফ আ কলোনি অ্যান্ড অফ দ্য এম্পায়ার্স মেট্রোপলিটন হোমল্যান্ড, দোজ হু আর পলিটিক্যালি, সোশ্যালি অ্যান্ড জিওগ্রাফিক্যালি মার্জিনালাইজড। জিওগ্রাফিক্যালি কীভাবে মার্জিনালাইজড? ফর এক্সাম্পল, আই লিভ ইন দ্য বেঙ্গল বিহার বর্ডার অর বেঙ্গল ওড়িশা বর্ডার ইন আ স্মল ভিলেজ অ্যাট দ্য টাইম অফ দ্য লেট 18th century। ন্যাশনালি কলোনিয়ালিস্ট ডিসকোর্সের মধ্যে শুধুমাত্র কলকাতাই পড়ে, ব্রিটিশরা শুধুমাত্র কলকাতার মধ্যেই ক্যালকাটা ইউনিভার্সিটি এস্টাবলিশ করবে, মেডিকেল কলেজ ক্যালকাটাতেই এস্টাবলিশ করবে। তাহলে এই যে গ্রামগুলো বিভিন্ন জায়গাতে রয়েছে, একটা বিহারের গ্রাম, একটা উত্তরপ্রদেশের গ্রাম, তাহলে তারা তো জিওগ্রাফিক্যালি মার্জিনালাইজ। তো এনি ফর্ম অফ মার্জিনালাইজেশন, বি ইট বেসড অন কালচার, পলিটিক্স, ইট ইজ কনসিডার্ড অ্যাজ এসেনশিয়ালি সাবাল্টার্ন ইন নেচার। সো ইট ইন ডিসক্রাইবিং দ্য কালচারাল হেজিমানি, হেজিমানি মিন্স আ ফর্ম অফ ডিসকোর্স যা থ্রু দিয়ে সাধারণ মানুষের মগজ ধোলাই করা হয়, হেজিমোনাইজ করা হয়, তাদের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হয়। So, in describing the cultural hegemony in the popular discourse, Antonio Gramsci, for the first time, coined the term subaltern in order to identify the social groups who are excluded and displaced from the socio-economic institutions of society in order to deny their political voices. Their political voices has completely been silenced. ডিনাই করা হয় সমস্ত ধরনের রাইট ফ্রম দ্য সিটিজেনশিপের ব্যাপারে। দ্য টার্মস সাবাল্টার্ন অ্যান্ড সাবাল্টার্ন স্টাডিজ, গ্রুপ অফ হিস্টোরিয়ান্স লেটার ইন দ্য 1970s উইথ দ্য লিডারশিপ অফ রমজিৎ গুহ, গায়ত্রী চক্রবর্তী স্পিভাক, দীপেশ চক্রবর্তী অ্যান্ড আদার্স, উই হ্যাভ সিন সাবাল্টার্ন স্টাডিজ গ্রুপ হ্যাভ ইমার্জড ইন ইংল্যান্ড। দে আর অল বেঙ্গলি অ্যান্ড ইন্ডিয়ান অ্যান্ড বেঙ্গলি থিঙ্কার্স, টু বি স্পেসিফিক, যারা প্রথম এই যে কলোনিয়ালিস্ট ভয়েস যেটা হারিয়ে গেছে
তাকে নিয়ে বলতে আরম্ভ করি। হিস্ট্রির যে না পড়া না জানা ভয়েসগুলো তাকে নিয়ে প্রথমেই সাবঅল্টার্ন স্টাডিজ গ্রুপ ডিসকাস করতে আরম্ভ করলো। ফর এক্সাম্পল দে হ্যাভ কোয়েশ্চেনড দ্য ভেরি ফাউন্ডেশনস অ্যান্ড এপিস্টেমোলজি অফ দ্য হিস্ট্রি ইটসেলফ, হাউ নলেজ অফ দ্য হিস্ট্রি ইজ কনস্ট্রাক্টেড। দে আর কোয়েশ্চেনিং দিস ভেরি ফাউন্ডেশনস। ফর এক্সাম্পল ইফ উই রিড দ্য হিস্ট্রি অফ দ্য গ্রেট মুঘল এম্পারর আকবর, what is our main primary source of reading Akbar's lifetime? Akbar Nama, which has been written by Akbar himself along with other trained historian of his court. So phole tar court er je somosto historian tara to naturally Akbar er sombandhe bhalo bhalo kotha likhbei, kharap kotha likhbe na. Phole ami kemon kore janbo Akbar er shomoykar ekjon chashi ba ekjon marginalized man jar কর আকবর হয়তো মঞ্জুর করেননি, তার যদি কোনো রিটেন ডকুমেন্ট থেকে থাকে, তার ডায়েরির ছেঁড়া পাতা বা কোনো ওরাল অ্যাকাউন্ট, যেটা এসেন্সিয়ালি মার্জিনালাইজ বাই লিটারেচার, লিটারেচার ইজ আ ফর্ম যেটা বলা হয় বিকজ লিটারেচার হ্যাজ ইটস পোটেনশিয়াল টু এক্সপ্রেস থিংস সিম্বলিক্যালি অ্যান্ড অ্যালিগরিক্যালি, অ্যান্ড হেন্স লিটারেচার ক্যান বি ট্রিটেড এজ এ ভেরি ইম্পর্টেন্ট মাইন্ড ফিল্ড অফ সাবঅল্টার্ন স্টাডিজ। তো সেখান থেকে অনেক কিছু বেরোতে পারে, সাহিত্য, সাহিত্যের মধ্যে অনেক কিছু এনকোডেড অবস্থায় থাকে, সাহিত্য, চারণ কবিদের গান, ফকিরদের কণ্ঠস্বর, এইগুলোই সাবঅল্টার্ন স্টাডিজ প্রথমবার সাবঅল্টার্ন গ্রুপ অফ হিস্টোরিয়ান্স তারা বের করতে আরম্ভ করে। দ্য আনহার্ড ভয়েসেস অফ দ্য হিস্ট্রি, দে হ্যাভ কল্ড ইট হিস্ট্রি ফ্রম দ্য বিলো, হিস্ট্রি ফ্রম দ্য বিলো, তলার যে ইতিহাস সেই ইতিহাসটা তখন সামনে আসতে আরম্ভ করবে। So these historians have explored the political actor role of the men and women who constitute the mass population. What is their view? Those who are outside the hierarchy of the knowledge system of the colonialism, their view. So this is Antonio Gramsci, as you can see him. The identity of the subaltern native is conceptually derived from the cultural hegemony theory propounded by this Italian Marxist. Okay, moving on to the next slide. I have already introduced with you this important word, subaltern. Gayatri Chakraborty Spivak, another important postcolonial thinker, jake niye ami porobortikale discuss korbo. Ekhon ami postcolonial theory r dike theoretician der niye direct alochona korini, hoyto next class e korbo. Tar lekhar bikkhato essay royeche, Can the Subaltern Speak? Can really those who are who belong to the margin, who do not reside into the center, tara ki adau kotha bolte pare? তাদের মধ্যে যে সাইকিক ট্রমা সেটা কি তাদের কথা বলতে দেয়, সেই প্রশ্ন স্পিভাক তুলেছেন। ওয়ান অফ দ্য গ্রেটেস্ট থিঙ্কার্স অফ পোস্ট কলোনিয়ালিজম, শি ইজ আ বেঙ্গলি অ্যান্ড ইউ শুড বি প্রাউড অফ হার, অ্যান্ড শি ইজ অ্যান অ্যাবসলিউট অরিজিনাল থিঙ্কার অ্যান্ড আ প্র্যাকটিশনার অফ দিস আর্ট। দেন উই ক্যান অলসো ডিসকাস অ্যাবাউট অল্টারিটি। হোয়াট ইজ অল্টারিটি? অল্টারিটি মিনস আদারনেস। যে সাহেবরা দাঁড়িয়ে আছে আর বেশ নেটিভ আদারাইজ করছি, দেখে আমার সঙ্গে আমার যে স্কিন কালার, আমার যে স্কিন টেক্সচার, আমার যে ওয়ে অফ কস্টিউম, আমার যে ওয়ে অফ থিঙ্কিং তার সঙ্গে মিলছে না, ল্যাঙ্গুয়েজটাও মিলছে না। অতএব একটু দূরে দাঁড়াও, ওখানটাতে দাঁড়াও, সামনে এসো না। তো যে রেশিয়াল ডিসক্রিমিনেশন, যে আদারাইজ করা, দ্যাট ইজ নোন অ্যাজ অল্টারিটি। অল্টারিটি ইজ অল্টার্ড আইডেন্টিটি, আদারনেস, এলিয়েনেশন, এলিয়েনেটিং পিপল। এই অল্টারনেটি থেকেই সাবঅল্টার্ন ক্রিয়েট হয়, সাবঅল্টার্ন রেস এই দীর্ঘদিনের ডিসক্রিমিনেশনের ফলেই দিনের পর দিন ধরে ক্রিয়েট হতে শুরু করে। সো দ্য বেসিক ফাউন্ডেশন অফ পোস্ট কলোনিয়ালিজম ইজ দ্য পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি। হোয়াট ইজ পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি? পোস্ট কলোনিয়াল থিওরি হোল্ডস দ্যাট দ্য ডিকলোনাইজ পিপল ডেভেলপ আ পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি দ্যাট ইজ বেসড অন কালচারাল ইন্টারাকশনস between different identities, cultural, national, ethnic, as well as gender and class based, which are assigned varying degrees of social power by the colonial society. So post-colonial theory propounds that that colonialism is not a monolithic identity. Bhabha said this for the first time. It's a rather a transactional process. এরকম নয় যে সাহেব আমাদের দেশে এলো, সাহেব আমাদের ইনফ্লুয়েন্স করলো, করে চলে গেল, তা নয়। সাহেবও অনেকভাবে ইনফ্লুয়েন্স হল। অ্যাট দ্য সেম টাইম কলোনাইজ যারা, দোজ হু আর কলোনিজ, কলোনিয়ালিজম ইজ বেসিক্যালি অ্যাবাউট কলোনাইজার।
কলোনাইজার অ্যান্ড কলোনাইজড, তাদের যে ইন্টারাকশন, এই তাদের যে কনভারসেশন, তাদের যে ডায়ালগ, সাহেবও শিখছে আবার ভারতীয়রাও শিখছে। যেমন ফেলুদায় আমরা পড়েছিলাম যে সাহেবরাও এই যে ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ এটাকে মনে রাখার জন্য অনেক ধরনের কোড তারা প্র্যাকটিস করত। ফর এক্সাম্পল, দেয়ার ওয়াজ আ ব্রাউন ক্রো, দেয়ার ওয়াজ আ ব্রাউন ক্রো, দরওয়াজা বন্ধ করো, দরওয়াজা বন্ধ করো, মনে রাখতে গিয়ে দেয়ার ওয়াজ আ ব্রাউন ক্রো, দেয়ার ওয়াজ আ ব্রাউন ক্রো। তো এই যে একটা কনস্ট্যান্ট কালচারাল এথনিক ইন্টারাকশন বিটুইন টু ডিফারেন্ট আইডেন্টিটি, ডিফারেন্ট টু পার্সনস বিলংগিং টু ডিফারেন্ট পাওয়ার ডোমেন্স, যে কনস্ট্যান্টলি চলছে, এর ফলে এক ধরনের আইডেন্টিটি বিল্ড হয়েছে, দ্যাট ইজ পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি। ব্রিটিশার্স অলমোস্ট রিমেন ফর 190 years ইন ইন্ডিয়া। আমি বারবার ইন্ডিয়ান এক্সাম্পল দিচ্ছি বিকজ ইউ ক্যান রিলেট, ইট ক্যান বি ট্রু ইন কেস অফ মেক্সিকান কলোনাইজেশন, ইট ক্যান বি ট্রু ইন কেস অফ ফর এক্সাম্পল কলোনাইজেশন ইন দ্য আফ্রিকা, যে কোনো পৃথিবীর যে কোনো ধরনের কলোনাইজেশনের জন্য এটা সম্পূর্ণভাবে প্রযোজ্য। এখনও ব্রাজিলের রাষ্ট্রীয় ভাষা হচ্ছে স্প্যানিশ, ব্রাজিল, আর্জেন্টিনা অ্যান্ড আদার্স, কারণ স্প্যানিশ কলোনিয়ালরা সেখানে গিয়ে সেটা প্রচার করতে সক্ষম হয়েছিল। এখনও ইন্ডিয়ার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, ইংলিশ ইজ ওয়ান অফ দ্য অফিসিয়াল ল্যাঙ্গুয়েজেস ইন ইন্ডিয়া। সো ন্যাচুরালি বিকজ অফ দ্য ব্রিটিশার্স, অ্যাবসলিউটলি। তো এর ফলেই যে একটা ভাষা শিখলাম, এক ধরনের আইডেন্টিটি বিল্ড হলো ক্লোদিংয়ের মাধ্যমে, এক ধরনের পোশাক পরতে আরম্ভ করলাম। এখন আমি টি শার্ট পরে তোমাদের ক্লাস নিচ্ছি, টি শার্ট তোমরা জানো ইন্ডিয়ান ইন অরিজিন নয়। ল্যাপটপ, হ্যাঁ ল্যাপটপ নিয়ে প্রশ্ন উঠতেই পারে, প্রচুর ইন্ডিয়ান ইঞ্জিনিয়াররা ল্যাপটপ ক্রিয়েট করেছেন, কিন্তু এসেনশিয়ালি আমি আমার জীবনে যে সমস্ত অনেকগুলো জিনিস আমি ব্যবহার করি অনেক ক্ষেত্রেই ইন্ডিয়ান ইন অরিজিন নয়, কিন্তু এই যে আইডেন্টিটি, এই যে বিল্ড হয়েছে বিভিন্ন ধরনের কালচারাল ইন্টার অ্যান্ড ইন্ট্রা কালচারাল ট্রানজ্যাকশনের মাধ্যমে, দ্যাট ইজ পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি, জানি যে আমি বিয়ার করি, তুমি বিয়ার করো। সো ইন পোস্ট কলোনিয়াল লিটারেচার, দ্য অ্যান্টি কোয়েস্ট ন্যারেটিভ অ্যানালাইজেস দ্য আইডেন্টিটি পলিটিক্স দ্যাট আর দ্য সোশ্যাল অ্যান্ড কালচারাল পার্সপেক্টিভস অফ দ্য সাবঅল্টার্ন কলোনিয়াল সাবজেক্টস, দে আর ক্রিয়েটিভ রেজিস্ট্যান্স টু দ্য কালচার অফ দ্য কলোনাইজার। So post-colonial literature voices this anti-conquest narrative, jegulo ei colonial narrative er bipokkhe, conquest er bipokkhe je narrative, ebong it addresses definitely the identity politics and cultural perspectives of the subaltern and the colonial subjects. How such cultural resistance complicated the establishment of a colonial society. Colonial resistance is very important. Binoy Badol Dinesh, other revolutionary politicians resisted. In the war of Plassey, Sirajuddaula resisted against the British form of colonialism. Gandhiji resisted. Khadir jama kapur porben, British colonial jama kapur porben na, noon byabohar korben deshiyo deshojo, tar jonno andolan korchen. Ei je resistance, er phole British ta je ekta ekta bibhinno jaygate dhakka khacche, এই যে ধাক্কা খাওয়াটা, এইটা কিন্তু পোস্ট কলোনিয়াল আইডেন্টিটির পার্ট। এর ফলে পোস্ট কলোনিয়াল লিটারেচার ইজ অলওয়েজ ফুল অফ অ্যাংরি অ্যালিউশনস টু দ্য ফাদার্স, টু দ্য ফোর অ্যাংরি অ্যালিউশনস অ্যাবাউট অ্যান্ড ইট ইজ অ্যাবাউট দ্য মেমোরিজ অফ দ্য ফোর ফাদার্স। চিনু অ্যাচিবি অ্যান্ড আদার আফ্রিকান রাইটার্স, তাদের লেখা পড়লে তোমরা বুঝতে পারবে যে ভয়ঙ্কর কলোনিয়ালিজমের যে স্লেভ ট্রেড, যে দাস প্রথা, একটা ফিউডাল সিস্টেমের পার্ট, তার যে কি ভয়ঙ্কর ইম্প্যাক্ট অন কলোনিয়াল সিভিলাইজেশন বুঝতে পারবে। আমার মনে আছে ভিভ রিচার্ডস, দ্য ফেমাস ওয়েস্ট ইন্ডিয়ান ক্রিকেটার, একবার পিটার রোবাক আস্কিম যে তুমি যখন ইয়ান বোথামকে প্রত্যেকটা বলে ছয় মারো, তুমি এত অ্যাগ্রেশন রাখো কোথায়, কীভাবে মারো প্রত্যেকটা বলে ছয়? তিনি বলেছিলেন যে আমি যখন ছয় মারি তখন আমি আমার দাদুর শেকল পড়া পায়ের মধ্যে শেকলের যে দাগটা সেটা দেখতে পাই। ব্রিটিশদের তৈরি করা যে শেকল, আমার দাদি সাদা চামড়ার মানুষদের যে শেকল, যেটা আমার দাদু পরতো, তার পেছনে যে বেল্ট দিয়ে মারার যে দাগ সেটা আমি দেখতে পাই। সেটা যখন আমি দেখতে পাই তখন আমি ইয়ান বোথাম আর রিচার্ড হেডলিকে ছয় কেন আমি আটও মারতে পারি। তো এই যে একটা ভয়ঙ্কর রাগ, এই যে অ্যাঙ্গার,
এই অ্যাঙ্গারের কিন্তু রিফ্লেকশন আমরা পোস্ট কলোনিয়াল লিটারেচারের মধ্যে পাবো। সো পোস্ট কলোনিয়াল লিটারেচার ইজ অ্যাবাউট অ্যাকচুয়ালি দিস কাইন্ড অফ নেগোসিয়েশন বিটুইন দ্য কলোনাইজার অ্যান্ড দ্য কলোনাইজ অ্যান্ড হাউ অ্যান আইডেন্টিটি ইজ বিল্ড ফ্রম দিস নেগোসিয়েশন অ্যান্ড হাউ নিও কলোনিয়ালিজম অ্যাক্টিভলি এমপ্লয়েজ আস অ্যান্ড দেম বাইনারি সোশ্যাল রিলেশন টু ভিউ দ্য নন ওয়েস্টার্ন ওয়ার্ল্ড অ্যাজ ইনহ্যাবিটেড বাই দ্য আদার। এবং কীভাবে কলোনিয়ালিজম এবং নিও কলোনিয়ালিজম কীভাবে এই আস অ্যান্ড দেম বাইনারিটাকে কীভাবে প্রেজেন্ট করেছে ওয়েস্টের সামনে, যে হ্যাঁ তাদেরকে সিভিলাইজ করা দরকার ছিল, কারণ তারা তো আদার, দে আর নট পার্ট অফ দ্য সেলফ, তারা অন্য ধরনের মানুষ। তো এই তারা এই ইন্ডিয়ানরা একটা বিরাট বড় হাতির পেছনে চড়ে যুদ্ধ করতে এসছে, আর অদ্ভুত তো মানে অদ্ভুত পোশাক পরে, আরে অদ্ভুত তোমার লাগছে বিকজ ইয়োর ওয়ে অফ কনস্ট্রাক্টিং নলেজ ইজ ডিফারেন্ট ফ্রম আস। হতেই পারে তোমাদের এখানে সাধু হয় না, আমাদের এখানে ফকির হয়, সাধু হয়, সেটা আমাদের ইন্ডিজেনাস কনসেপ্ট, সেটা আমাদের নলেজ ফরমেশন, সেটা আমাদের এপিস্টেমোলজি। এই যে আস অ্যান্ড দেমের যে বাইনারি, এটা চিরকালই কলোনিয়ালিজম ক্রিয়েট করেছে। স্পিভাক, গায়ত্রী চক্রবর্তী স্পিভাক বলেন যে আমি যখন একটা 5 বছরের ছেলেকে, ক্লাস 5 ছেলেকে রেসিজম পড়াই, আই হ্যাভ রেড ইন অ্যান ইন্টারভিউ অফ হার অ্যান্ড মাই টিচার ডক্টর প্রফেসর চিন্ময় গুহ, চিন্ময়বাবুর ইন্টারভিউতে সেখানে বলা হয়েছিল যে এই পাশাপাশি যখন হাতটা আমি কেমন করে একটা ছেলেকে রেসিজম শেখাই, তখন আমি গিয়ে তার পাশে গিয়ে হাতটা রাখি, রেখে বলি যে দেখো তুমি আমার চামড়ার দিকে তাকিয়ে দেখো আর তোমার চামড়াটা দেখো, দেখে বোঝো যে কীভাবে কীভাবে রেসিজমটা কনস্ট্রাক্ট হচ্ছে, কীভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কীভাবে হোয়াইটকে একটা সুপ্রিম জায়গাতে রাখার ডিসকোর্স, ইডিওলজিক্যাল ডিসকোর্স কলোনিয়ালিজম ক্রিয়েট করে, দিনের পর দিন ধরে কীভাবে চলে আসছে। সো দ্যাট ইজ পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি। সো পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি ইজ অলসো অ্যাবাউট দ্য সেলিব্রেশন অফ দ্য হেটেরোজেনাইটি, দ্য নিও কলোনিয়াল ডিসকোর্স অফ জিওপলিটিক্যাল হোমোজেনাইটি, রিলিগেটিং দ্য ডিকলোনাইজ পিপল, দেয়ার কালচার্স অ্যান্ড দেয়ার কান্ট্রিজ টু অ্যান ইমাজিনারি প্লেস। সো নিও কলোনিয়াল ডিসকোর্স কী করে, দে আর টকিং অ্যাবাউট আ কাইন্ড অফ হোমোজেনিটি। হোমোজেনিয়াস মানে কি? হোমোজেনিয়াস মানে আ সিঙ্গল হোল, আ ইউনিফাইড থিঙ্কিং, সবাই এক ভাই, শিখ বৌদ্ধ জৈন পার্সি, এই যে সব কিছুকে নিয়ে ভারতবর্ষ, এটা হোয়াই ইট ইজ বিউটিফুল, বিকজ অফ ইটস ইউনিটি ইন ডাইভার্সিটি, টু রেকগনাইজ দ্যাট দে আর ডাইভার্স ইন ফর্মস, দে আর ডিফারেন্ট। হোমোজেনাইটি মানে হচ্ছে একটা সিঙ্গল ইউনিটি, তোমরা সবাই এক। ইন্ডিয়ান মানে সব, সাঁওতাল, কোল, ভিল, মুন্ডা, কায়স্থ, ব্রাহ্মণ, সবই এক, সবই ইন্ডিয়ান। যা তার মধ্যে কায়স্থ ব্রাহ্মণ অন্যান্য লোকেদেরকে কাজে লাগবে, বিকজ তাদেরকে আমরা একটু শিখিয়ে পড়িয়ে নিয়ে অফিসে বসাতে পারবো, কিন্তু বাকিদের লাগবে না। এই যে একটা জিওপলিটিক্যাল হোমোজেনাইটি তৈরি করা, এইটার সবসময় এগেনস্টে, এবং একটা ইমাজিনারি প্লেস দ্য থার্ড ওয়ার্ল্ড, ইন্ডিয়া দ্য থার্ড ওয়ার্ল্ড, অন্যান্য এশিয়ান কান্ট্রিজ আর দ্য থার্ড ওয়ার্ল্ড, তারা সেখানে কয়েকজন কলোনাইজ পিপুল থাকে, তাদেরকে তো অল্প কিছু দিলেই হয়ে যায়। তো সেটাকে এনকাউন্টার করতে গেলে এই হেটেরোজেনাইটিকে রেকগনাইজ করতে হবে, যে ইন্ডিয়া ইজ এ কান্ট্রি অফ ভেরিয়াস সেক্স, ভেরিয়াস রিলিজিয়ন, ভেরিয়াস কালচারাল পিপল অফ ভেরিয়াস পিপল ফ্রম ভেরিয়াস কালচারাল ব্যাকগ্রাউন্ডস গ্যালো দেয়ার। সো ইউ হ্যাভ টু রেকগনাইজ দিস হেটেরোজেনাইটি ইন অর্ডার টু সেলিব্রেট ইউর পোস্ট কলোনিয়াল আইডেন্টিটি। সো যেরকম থার্ড ওয়ার্ল্ড ইজ অ্যান ওভার ইনক্লুসিভ টার্ম দ্যাট ইউজুয়ালি ইনক্লুডস আফ্রিকা, এশিয়া, ল্যাটিন আমেরিকা, ওশিয়ানিয়া, সব কিছুকে থার্ড ওয়ার্ল্ড বলে দিল, কিন্তু এখানে প্রত্যেকটা মানুষের সংস্কৃতি আলাদা, প্রত্যেকটা মানুষকে অন্যরকমভাবে কলোনাইজ করেছো তোমরা ইউরোপিয়ানরা, কোনটা স্পেন, কোনটা পর্তুগাল, কোনটা ডাচ, কোনটা জার্মান, কোনটা ব্রিটিশার্স, কলোনাইজেশনের স্টাইলও আলাদা, ফলে ন্যাচারালি তাদের আইডেন্টিটি ফর্মেশনও ডিফারেন্ট। So to recognize this difference in order to establish the post-colonial identity. So the post-colonial critique analyzes this self-justifying discourse of neocolonialism and the functions, both philosophic and political, of its over-inclusive terms to establish the factual and cultural inaccuracy of homogeneous concepts
That's a very important thing. The main aim of the post-colonialism is to establish. The main aim of the post-colonial thinking is to establish the factual and cultural inaccuracy of the homogeneous concepts. The homogeneous concepts are cultural and factual inaccuracy. Je bhul gulo shegulo chokhe angul diye dekhiye dewa ta hocche post-colonialism er birat boro kaj. Concepts like the Arabs and the First World, the Christendom, the Ummah, the Christians. Christians mani ekta universal concept. Arabs, Arabian mani, Christian mani shobai civilized. Arabian mani jeno shobai Harun al-Rashid er sob chhatro. Shobai golpo bolche, ekdike harem er moddhe bibhinno exotic activity hocche. Egulo keno mani Arabs mani erokom. Angur khacche. Ei je ekta stereotypical notions about Indians, Arabs, দিনের পর দিন ধরে যে হোমোজেনিয়াস কনসেপ্টগুলোকে ক্রিয়েট করা হয়েছে, সিঙ্গল ইউনিফাইড কনসেপ্ট, সেগুলোকে ভাঙার চেষ্টা করে পোস্ট কলোনিয়ালিজম। সো অ্যাকচুয়ালি ইট কম্প্রাইজ হেটেরোজেনিয়াস পিপলস অ্যান্ড কালচার্স অ্যান্ড জিওগ্রাফি। অ্যারাবসদের মধ্যে অনেক ডিফারেন্স থাকে, অ্যারাবদের মধ্যে কেউ শেখ হয় কেউ হয় না, অত্যন্ত মার্জিনালাইজ সাধারণ মানুষ, গরিব মানুষ হতে পারে অ্যারাবদের মধ্যেও, সেটাকে রেকগনাইজ করো। অ্যারাব জু হতে পারে, দেরি দেওয়া যায় অ্যারাব জু, কম অ্যারাব সেফারিক জু, কমপ্লিটলি বিন মার্জিনালাইজ। অ্যালজেরিয়ান ফ্রান্সের কলোনাইজ অ্যালজেরিয়াতে জন্মগ্রহণ, অ্যালজেয়ার্সে জন্মগ্রহণ করেছে একজন অ্যারাব জু, হিজ আইডেন্টিটি ইজ কমপ্লিটলি ডিফারেন্ট ফ্রম অ্যানাদার অ্যারাব শেখ। ফলে এই যে ডিফারেন্স অফ আইডেন্টিটি, তাকে রেকগনাইজ করে পোস্ট কলোনিয়ালিজম। অ্যান্ড অ্যান্ড অ্যাকচুয়ালি And that accurate descriptions of the world's people's places and things require nuanced and accurate term. So it requires a very nuanced, multidimensional and heterogeneous terms to describe these volatile post-colonial identities. Plural. যে অনেকগুলো identity post-colonial, একটা single unified identity নয়, তাকে describe করার জন্য nuanced term দরকার. So what are the various important, major, most thematic concerns of the post-colonial theory? Definitely gendered identity is a very important notion, because according to many post-colonial feminists, for example Spivak and others, though Spivak herself says that she is not a feminist, neither a post-colonialist, but it has generally been designated that she is a post-colonial feminist. Though, so post-colonial feminists অনেক ক্ষেত্রেই বলে that gender identity is very important. Why? Because I have already taught you about the intersectional feminism. What is intersectional feminism? A black woman is exploited in an American office, not because she is black, because other black men are working there, not because that she is a woman, because other white women are working there. She is exploited there as a black woman because she is black woman. তার এই দুটো আইডেন্টিটি রয়েছে, ব্ল্যাক প্লাস উইমেন। ইন দ্য সেম ওয়ে দিজ পোস্ট কলোনিয়াল ফেমিনিস্ট প্রোপাউন্ডেড দ্যাট দ্য উইমেন আর ডাবলি মার্জিনালাইজ, বিকজ দে অ্যাট দ্য সেম টাইম আর মার্জিনালাইজ বাই দ্য পেট্রিয়ার্কাল সোসাইটি, হুইচ হ্যাজ অলওয়েজ বিন পেট্রিয়ার্কাল ইন নেচার, অ্যান্ড এট দ্য সেম টাইম বিট হিন্দু অর ইসলামিক পেট্রিয়ার্কি, and at the same time they are being colonized, so they are being marginalized, they are being twice marginalized, doubly marginalized. Clear? So gender identity in post-colonial theory is very important. Mechanisms of control, kemon bhabe niyontron korche, ki ki niyontroner dhoron, discourse level e, cultural level e, by propounding their own literature, by propounding their own religion, তার বেসিসে কেমন করে কন্ট্রোল করছে। পাওয়ার রিলেশনস, এটা খুব ইম্পর্টেন্ট থিমেটিক কনসার্ন, ক্ষমতার রিলেশন কীভাবে দেখছে কলোনাইজার এবং কলোনাইজের মধ্যে ক্ষমতার বন্টন কেমনভাবে হচ্ছে। অফকোর্স রেস, ক্লাস, এথনিসিটি, তুমি কোন এথনিক কমিউনিটিতে বিলং করো, তার উপরে ডিভিশন অ্যান্ড রুল, ডিভাইড অ্যান্ড রুল ব্রিটিশ এখানে করেছে। দে হ্যাভ ডিভাইডেড দ্য এন্টায়ার কান্ট্রি অন দ্য বেসিস অফ রিলিজিয়ন, ইসলাম অ্যান্ড হিন্দু। And absolutely other important issues like
nationality and identity, patriotism, struggle for independence. These things become very important topics of discussion in post-colonial thinking. Nationality, identity, patriotism, deshoprem, struggle for independence, kemon bhabe shadhinota juddho ta hobe, bharatbarshe ta onek different layer e hoyechilo, 1885 to 1907, at a different way of thinking, jekhane congressmen ra puro byapar ta ke connect hoye negotiation er jaygate niye jawar chesta korechilo, tarpor revolutionary politics, tarpor Gandhiji, different way te different bhabe approach hoyeche different jaygay, leadership and rebellion, and definitely ethics, culture, morality and subjectivity. It is called cultural relativism. একজন শিখ যেভাবে ব্রিটিশদের দেখেছে, আর পাঞ্জাবি যেভাবে দেখেছে, বাঙালিদের সেভাবে দেখেনি, সাউথ ইন্ডিয়ানরাও দেখেনি, এই যে আমাদের মধ্যেই পোস্ট কলোনিয়াল আইডেন্টিটির মধ্যেই যে ডিফারেন্সগুলো, সেগুলো কিন্তু পোস্ট কলোনিয়াল থিওরি পার্ট। সো পোস্ট কলোনিয়াল লিটারেচারের বেসিক পয়েন্টের মধ্যে যেটা একটা বিরাট বড় পয়েন্ট, এটাই আমি একটা ছোট্ট একটা তোমার কার্টুনের মাধ্যমে দেখানোর এখানে চেষ্টা করেছি, দ্যাট ইউ টট মি ল্যাঙ্গুয়েজ and my profit on it. Yes, I know how to curse. The red plague, I mean, red plague bolte partam na, kintu ami ekhon bolte parchi kono, ami tomar language shikechi. Er pore tumra dekhbe je various post colonial literature kintu they have been composed in English. In fact, an entire gamut of the Indian English writers, they have transformed themselves into post-colonial writers. Why post-colonial? Karon tara tader post-colonial experience take British language, sahebder language, European language express korche, jate she resist korte pare, jate tar message ta she sahebder ke pouchho dite pare. Language ami tomar kach theke shikechi, phole ami jani tomake curse korte, tomar language tomake curse korbe, tumi bujhte parbe ami kon language tomake obishap dicchi. তো যে ল্যাঙ্গুয়েজ, ইউজিং ল্যাঙ্গুয়েজ এজ এ ওয়েপন ইজ এ ভেরি ইম্পর্ট্যান্ট পার্ট অফ পোস্ট কলোনিয়াল থিঙ্কিং। ইউজিং ল্যাঙ্গুয়েজ অলমোস্ট অ্যাজ এ ওয়েপন, প্রায় অস্ত্র হিসেবে ব্যবহার করা ভাষাকে, সাহেবদের ভাষাকে সাহেবদের এগেন্সি দাঁড় করাবা, দাঁড় করানো, এইটা পোস্ট কলোনিয়াল থিঙ্কিংয়ের একটা মেজর মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। সো ইটস অ্যাবাউট, পোস্ট কলোনিয়াল ইজ অ্যাবাউট চেঞ্জিং ওয়ার্ল্ড, it's about changing the world by struggle, by resistance. It always tries to disturb the world, disturb the complacency of the colonialist, and it's very important part is its language, using language as a weapon and power, and identity crisis of the colonial thinking, of identity crisis on the part of the indigenous people. Shetake shamne ana post colonialism at an important part, and it always demands equality. So I have discussed this, that post-colonialism addresses this politics of the knowledge. Knowledge system ta ki change korar chesta korche. Colonialist way of thinking, way of gazing, way of giving knowledge ta ki question korche. Je keno, keno egulo tara shei shomoy korche? Keno bharatbarshe shei shomoy railpath propounded hoyeche? Keno vaccination deya hocche? Definitely many people can interpret it as philanthropic and reformatory zeal of the Britishers. Definitely, it can be interpreted in that way, but you can always question. There must be some reasons behind these things. Kono karon royeche, karon gulo ki ki, sheta reveal korar chesta korche post-colonial thinking. How Western cultural knowledge was applied to subjugate the non-European people. How they have applied this knowledge formation, this knowledge block, in order to subjugate the non-European people. So non-Western lost their language, their identity, their culture. So এইভাবে post-colonialism দেখে কলোনিয়ালিজমকে। কোন কোন কান্ট্রির কথা আমাদের মাথায় আসে post-colonial thinking বলতে, post-colonial literature বলতে এদের কথা মাথায় আসে? Definitely Latin America, Africa, East and Southeast Asia, তার মধ্যে India belong করছে, সাউথ এশিয়া ইন্ডিয়া বিলং করছে, মধ্যে সাউথ ইস্ট এশিয়ার মধ্যে নয়, সরি, ক্যারিবিয়ান, পলিনেশিয়া অ্যান্ড ইউনাইটেড স্টেটস, যারা কোনো না কোনো সময়ে কোনো একটা কলোনিয়াল পাওয়ারের আন্ডারে কলোনাইজ ছিল, সেখান থেকে পোস্ট কলোনিয়ালিজম স্প্রিং করছে। ফলে দিজ আর দ্য প্লেসেস অফ পোস্ট কলোনিয়াল থিঙ্কিং। সো আই এম এন্ডিং দিস ক্লাস হিয়ার, ইন দ্য নেক্সট ক্লাস আই উইল স্টার্ট দিস from the various concepts of
post-colonialism, from what is decolonization, what is neocolonialism. I'll discuss this term.